তুই কি জানিস পৃথিবীতে এমন একটা বর আছে যেটা দেখতে খারাপ? কি বর? গোবর। আর তুই কি জানিস পৃথিবীতে এমন একটা পান আছে যেটা তুই কোনোদিন খাতে পারবি না? কি পান? জাপান। আর তুই কি জানিস মানুষ কোন জিনিস একবার খেয়ে আর খেতে চায় না? কি? ধোকা। আর তুই কি জানিস এমন একটা ধান আছে যে ধানের চাল হয় না? কোন ধান? সাবধান। আর তুই কি জানিস কি নামতে পারে কিন্তু উঠতে পারে না? কি? বৃষ্টি। ও ভাই রে! আর তুই কি জানিস কোন ছানা খাওয়া যায় না? কোন ছানা? বিছানা।